Assalamu alaikum. Welcome to my cooking channel, Kakon's Bismillah Kitchen. সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে একটি ভিন্নধর্মী সবজি রান্না করে দেখাবো। বলুন তো এই সবজিটির নাম কি? জানি অনেকেই এই সবজিটির নাম বলতে পারবেন না। এই সবজিটির নাম হচ্ছে কোজাক। এটাকে ইটালিয়ান ভাষায় জুকিনিও বলা হয়। এই কোজাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে কিন্তু দারুণ মজার, তাই আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। দেখুন আমি গাছ থেকে কোজাক কেটে নিচ্ছি, আর কোজাকটাও মাশাআল্লাহ দেখুন অনেক বড় হয়েছে। আমি এই তরকারিটি রান্না করার জন্য 15 থেকে 16টি বড় সাইজের চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কোজাকটাকে কেটে নিচ্ছি। এই কোজাকটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই খুব ছোট করে কাটার দরকার নেই, তাই আমি এটাকে একটু বড় বড় করেই কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে কেটে নিতে হবে। আমি সম্পূর্ণ কোজাকটাকেই কেটে নিয়েছি ঠিক একইভাবে। আমি একটি কড়াইতে 4 টেবিল চামচ তেল দিয়েছি, তারপর এর মধ্যে কিছু শুকনো জিরা দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। পেঁয়াজের কালারটা খুব বেশি বাদামি করার দরকার নেই, যখন কালারটা এরকম হয়ে আসবে তখন এর মধ্যে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো। আমি এর মধ্যে 3টি কাঁচামরিচও মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আধা কাপ পানি। পানিটা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এই মশলার মধ্যে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব এবং একবারে শুকনো শুকনো করে চিংড়ি মাছগুলোকে রান্না করে নেব। দেখুন আমি একবারে শুকনো করে চিংড়ি মাছগুলোকে রান্না করে নিয়েছি। এরপর আমি একটি বাটিতে এটাকে তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে যে অবশিষ্ট মশলা ছিল তার মধ্যে আমি কোজাকগুলোকে একটু কষিয়ে নেব। কোজাকগুলো একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এখন আমি এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে অপেক্ষা করব 4 থেকে 5 মিনিট। এরই মধ্যে কোজাকগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমার কোজাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে আমি এটাকে রান্না করব আরও কিছুক্ষণ। আমি এটাকে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এই তো তৈরি হয়ে গেল খুবই ভিন্নধর্মী কোজাক দিয়ে চিংড়ি মাছ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।